আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে S21 FE ডিসপ্লে। এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, ফিঙ্গারে কাজ করবে। এটা আমরা রাখতেছি অনলি 5,000 টাকা। অনলি রাখতেছি 5,000 টাকা। আর এখন যদি আপনারা কেউ লাগাইতে চান তাইলে সার্ভিস চার্জ একদম ফ্রি, একদম সার্ভিস চার্জ ফ্রি।